হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম আওয়ার চ্যানেল ওয়ান্স अगेन। তো অনেকদিন বৃষ্টি হচ্ছিলো, তোমাদেরকে আপডেট দিইনি মাছের। আর এখন ফার্মে কিছু মাছ আসছে, তোমাদের ওটার ভিডিও বানিয়ে দেখাবো জলদি, ঠিক আছে। আর আজকের ভিডিওটা হচ্ছে এই ফ্রিজ বাক্স আছে আমার কাছে 4টে মতো, তো এগুলোকে এখন রিপেয়ার করবো, তোমাদেরকে দেখাবো কী করে রিপেয়ার করতে হয় ফ্রিজ বাক্সগুলো, ঠিক আছে। তোমরা যদি এগুলো যদি আনো কী করে রিপেয়ার করবে সব দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো চলো, অবস্থা খারাপ বৃষ্টি ঝড়ের মরের মধ্যে। ওইটা এই দুটো রিপেয়ার করবো, এই দুটো রিপেয়ার করতে হবে। আর এটার মধ্যে তাবু দিয়ে দেবো দেন। আর এটা তো কড়াই আছে, তেলটা গল্প একটু মাজা ঘষা করে নিতে হবে। দেন তার আপাতত ধোয়াগুলো মানে ধোয়া মোয়া সব কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন এই রিপেয়ার করতে হবে, ঠিক আছে। এটা একটু মানে এখন শুকাতে দিতে হবে, নাহলে ভিজা থাকলে পরে তো হবে না। তো এক এক সাইডে রেখে দিয়েছি, বুঝে এখন শুকাবে, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো পুরো শুকিয়ে গেছে, তো এখন রিপেয়ার করতে হবে, ঠিক আছে। এইগুলো এমসিল লাগবে। আর তোমাদের যদি কারোর এই এমসিল লাগে, ঠিক আছে, তাহলে পরে কন্ট্যাক্ট করতে পারো, আমি এমসিল তোমাদেরকে দিতে পারবো। আর এইটা তো এই বক্সটা পুরো ভালো, এই বক্সটার মধ্যে কিছু করতে হবে না, বাস এই এমসিলগুলো এটার মধ্যে লাগাতে হবে। তার আগে হচ্ছে এই তার যেগুলো আছে না, এগুলোকে বার করতে হবে ওই সাইড দিয়ে কেটে মেটে, ঠিক আছে। ওই সাইড দিয়ে আমি কেটে বার করবো, আমি দেখাচ্ছি। তো আর এটা হচ্ছে এমসিল, ঠিক আছে। এটার মধ্যে দুটো থাকে, দুটো পাউচ থাকে, তোমাকে দেখাই। আরে কোথায় যাস ভাই, পড়ে মরে। এই দুটো পাউচ থাকে, ঠিক আছে। এই দুটোকে একসঙ্গে করতে হয়, মেশাতে হয়। এই যে এরকম দুটো থাকে, ঠিক আছে, দুটো কেদা টাইপ কিছু একটা থাকে, এটা দুটো একসঙ্গে মিক্স করতে হবে। একটা কালো কালার আর একটা এই সবুজ কালার, ঠিক আছে। এই দুটোকে একসঙ্গে মিক্স করতে হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এটা টেক্সচার যখন এরকম পুরো ফুল কালো হয়ে যাবে, ঠিক আছে, কাদা টাইপ কালো হয়ে যাবে, তখন এটা ইউজ করতে পারো এটার মধ্যে। তো যেরকম মানে এই ফুটোগুলো আছে, ফাটা ফুটো যেগুলো আছে, ওটার হিসাবে এটা গোল করে ওইখানে দিতে হবে। আমি তোমাদেরকে এই মাঝখানে এটা লাগিয়ে দেখাচ্ছি, সবকটা তো লাগিয়ে দেখানো পসিবল না, বাট এটাই মাঝখানে এটা লাগিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এরকম রুটির মতো করে নিয়েছি। দেন এটার উপরে বাস এগুলো দিয়ে দিতে হবে, একটু চেপে দিতে হবে চারি সাইড দিয়ে, যাতে মানে লিক না করে কোনো জায়গা দিয়ে, তাহলে তো জল চলে যাবে। ব্যাস, এটা হয়ে গেছে, এরকম করে সবকটা করতে হবে। তো এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা এই কটা দিয়েছে, উপরে এগুলো দিইনি, কারণ অত অব্দি জল আমি ভরবো না, কাপড়ে অত জল লাগে না, ঠিক আছে। এইটুকু জল হলেই হবে। তো উপরটুকু আমি করিনি। আর এটা আমি এটাও করা হয়ে গেছে, ঠিক আছে। যে একটা দুটো আছে ওগুলো না করলেও হবে। চলো, তো এইটুকুই ছিল ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি কারোর এমসিল লাগে তাহলে পরে আমার কাছ থেকে নিতে পারো, ঠিক আছে। বা যদি তোমরা কোনো মাছ অর্ডার দাও আমার কাছ থেকে, আমাকে বলবে, আমি আমার এমসিল লাগবে, আমি একটা দুটো দিয়ে দেবো, ঠিক আছে, মাছের সাথে পাঠিয়ে দেবো, অসুবিধা নেই। দেন তারপর সব রেডি হয়ে যাওয়ার পরে যখন জল মানে করবে, ঠিক আছে, জল জমাবে যখনটায়, তখন এই রক সল্টটা দিয়ে দেবে ওটার মধ্যে। আমার কাছ থেকে তোমরা নিতে পারো, রক সল্ট আছে আমার কাছে অনেক। তো তোমরা যারা মাছ অর্ডার দেবে তাদের সঙ্গে আমি পাঠিয়ে দেবো রক সল্ট, ঠিক আছে, আমাদের একবার বলে দেবে। আর এটার মধ্যে এক প্যাকেট করে আমি এক প্যাকেট করে দিচ্ছি। এটার মধ্যে এক প্যাকেট, এটার মধ্যে এক প্যাকেট, মানে 4 প্যাকেট দেবো, 4টাতে, ঠিক আছে। ব্যাস এইটুকুই। আর তারপরে 4-5 দিন পরে এর উপরে একটা ক্লোরিন জমে যায়, ওটা ফেলে দিলে পরে হয়ে যাবে। দেন তারপরে থেকে তোমরা মাছ ছাড়তে পারো এর মধ্যে।